গুড মর্নিং গাইস এন্ড ওয়েলকাম ব্যাক টু দিস চ্যানেল। কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি। কিসের বলো তো? পাস্তা, अगेन পাস্তা, বাট এটা চিকেন অ্যান্ড এগ দিয়ে পাস্তা। এর আগে আই থিঙ্ক দেখিয়েছিলাম সবজি দিয়ে, এবার আমি দেখাবো চিকেন এগ পাস্তা। খুব দারুণ হয়েছিল টেস্ট। আমি আজকে ইন্ট্রো দিচ্ছি, কালকে ইন্ট্রো দিইনি আমি। তো সেই জন্য চলো আমি রেসিপিটা কেমন করে বানিয়েছি, দারুণ হয়েছে। যদি তোমরা টেস্ট করো তো সবকে অবশ্যই জানিও, দারুণ হয়েছিল টেস্ট। ওকে, তো আমি সেকেন্ড ওর থার্ড টাইম আমি চিকেন পাস্তা বানিয়েছি। আমি নর্মালি বানাই সবজি দিয়ে, না হলে এগ দিয়ে, বাট চিকেন দিয়ে দারুণ দারুণ হয়। সো চলো আমি কি করে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। চলো, প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সয়া সস, সল্ট, ভিনিগার আর আদা রসুনের পেস্ট দিয়ে। তারপরে আমি ফ্রাই করে নেব রিফাইন তেল দিয়ে। তো রিফাইন তেল কড়াই দিয়েছি, আর এখন চিকেনটাকে ভালো করে ফ্রাই করে নেব। এর মধ্যে আর কিছু অ্যাড করব না, পারলে গোলমরিচ অ্যাড করতে পারো। আমি করিনি বিকজ আমি ভুলে গেছিলাম। তো গোলমরিচ অ্যাড করলে টেস্টটা আরও বেশি ভালো হতো, আমি ভুলে গেছিলাম। তো তোমরা গোলমরিচ অ্যাড করে নিতে পারো। তাই এখানে কথা বলতে বলতে ফ্রাই হয়ে গেল আমার চিকেনটা সরি। তো এই যে চিকেন আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি নিয়েছি রসুন কুচি, টমেটো আর লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। তো এই হলো, এই কটা জিনিস দিয়ে আমি বানাবো। আর এখানে আমি ডিমটাকে ফ্রাই করে নিচ্ছি, মানে ডিমের ভুর্জি বানিয়ে নিচ্ছি। সল্ট দিয়ে দিয়েছিলাম, ওটা দেখাতে ভুলে গেছি। তো এটাকে ভালো করে ভুর্জি আমি বানিয়ে নেব। তো এটাকে মানে আমি দুখানা ডিম দিয়েছিলাম, কারণ কোয়ান্টিটি আমার অনেক ছিল কালকে, কারণ ডিনার করেছিলাম সেই জন্য। তো আমি দুটো ডিমটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। তেলের মধ্যে এখন দিলাম রসুন কুচি, হালকা ফ্রাই করে নিয়ে, বেশি ফ্রাই করবো না, তাহলে মানে রসুনের ফ্লেভারটাই বেশি বাজে লাগবে। তো হালকা ফ্রাই করে এর মধ্যে আমি অ্যাড করে দেবো অনিয়ন। তো অনিয়নটাকেও আমি ভালো করে ফ্রাই করব। বেশি বেশি ফ্রাই করব না, আর হালকাও ফ্রাই করব না, মানে মিডিয়াম ফ্রাই করব। তো ভালো করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করব টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। তো এটাকে এখন আগে ফ্রাই করে নিই, অ্যান্ড দেন এবার অ্যাড করব টমেটো আর লঙ্কা কুচি। তো এইটাকেও ভালো করে আগে ফ্রাই করে নিতে হবে। প্রথমে একটু ফ্রাই করে নেবো, অ্যান্ড দেন এর মধ্যে সল্ট দেবো, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়, মানে সসি টাইপের হয়ে যায়। সসি বাবা। তো এই যে সল্ট দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার ভালো করে ফ্রাই করে নেবো, যাতে সব কিছু মানে কাদা কাদা টাইপের হয়ে যায়। তারপরে এর মধ্যে আমি অ্যাড করবো পাস্তা। তো এই পাস্তাটা আমার দারুণ লাগলো খেতে। নেক্সট টাইমে আমি এই পাস্তাটা, না হলে পাইপ টাইপের একখানা হয়, ওইটা নিয়ে আসবো। দারুণ লাগে আমার এটা। রোল করার ওইটা আমার একদম ভালো লাগে না। তো এইটাকে আমি হালকা প্রথমে ফ্রাই করে নেবো, দেন আমি এর মধ্যে অ্যাড করব সল্ট। তো তোমাদের টেস্ট অনুযায়ী সল্ট দেবে। তো আমি এখানে অ্যাড করলাম সল্ট, অ্যান্ড দেন ফের একে একটু ফ্রাই করে নেব। ফ্রাই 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 করবো ফার্স্ট। তারপরে আমি এতে অ্যাড করব যাবতীয় সস। না, যাবতীয় যত সস না, মানে সয়া সস, টমেটো সস আর রেড চিলি সস। এই সসগুলো তোমাকে পরিমাণ মতো দিতে হবে। তো আমি বেশি ঝাল দিতে পারি না, কারণ আমার হাজব্যান্ড ঝাল খায় না। তো তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দিতে পারো, কিন্তু টমেটো সসটা একটু বেশি করে দেবে, তাহলে না টেস্টটা একটু এনহ্যান্স হয়, মানে দারুণ লাগে টেস্টটা। আর এর মধ্যে অ্যাড করব আমি গোলমরিচের গুঁড়ো। এই যে গোলমরিচের গুঁড়ো, আর ট্যান সিক্রেট মশলা, ম্যাগি মশলা দিলে না এত দারুণ লাগে টেস্টটা, পাস্তার দারুণ দারুণ লাগে। তো এর মধ্যে আমি ম্যাগি মশলা একটু অ্যাড করে দিলাম, অ্যান্ড দেন আগেইন ফ্রাই করতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে পাস্তাটাকে। জাস্ট অসাম লাগছে দেখতে, একদম সসি একদম। এবং এরপর তারপর অ্যাড করব আমি চিকেন আর ডিমের ভুর্জিটা অ্যাড করে, ফের আগেন ফ্রাই। তো ফ্রাই করতে করতে যা মুখ দিয়ে আমার জল বেরোচ্ছিলো, কি বলবো, আমার এখনও বেরোচ্ছে। দেখছি কালকে রাত্রের কথা মনে পড়ছে, কারণ দারুণ হয়েছে কালকে। আমার হাজব্যান্ড খালি খাচ্ছে আর বলছে কি দারুণ হয়েছে। তো এই জন্য আমি তোমাদেরকে বলছি বানিয়ে খেয়েও কমেন্ট করে বলো কেমন হয়েছে কেমন হয়নি। তো অলমোস্ট আমার রেডি হয়েই গেছে আমার পাস্তা। হিয়ার ইট ইজ মাই পাস্তা। এই যে পাস্তা, দারুণ লাগছে কিন্তু দেখো পাস্তাটা, উফ অসাধারণ। তো নরম, এটা কিন্তু বয়েল হতে একটু টাইম লাগে এই
পাস্তার শেকটা। আর এখানে আমি তোমাদের খেয়ে রিভিউ দিচ্ছি কেমন লেগেছে। আমার আমার হাজব্যান্ডের রিভিউ দিইনি, কারণ উনি সবসময় ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, সেই জন্য। তো এখানে দারুণ লাগছিলো আমার খেয়ে। কালকে যে ডান্স করছিলাম আমি খেয়ে। তারপর আর কি, এই দি এন্ড আমার কালকে পাস্তা খাওয়া, ব্যাস। চলো নেক্সট ডে আবার দেখা করব নেক্সট ভিডিও নিয়ে। তাহলে আজকে আমি চললাম, টাটা, বাই বাই। সো তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা? যদি রেসিপিটা ভালো লেগে থাকে, আমার ভিডিও ভালো লেগে থাকে, আর আমাকে যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ টাটা, বাই।